মল্লিবাসী জাগরণ একটি অনন্য সাধারণ কাব্যগ্রন্থ, যার প্রথম পর্বে আত্মমর্যাদার জাগরণ। মানুষের ইতিহাস মূলত আত্মমর্যাদার প্রতিষ্ঠার ইতিহাস। জন্ম, জাত, বর্ণ কিংবা সামাজিক অবস্থানের কারণে শতাব্দীর পর শতাব্দী ধরে অসংখ্য মানুষ অবহেলা, অপমান ও বঞ্চনার শিকার হয়েছে। কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, আত্মপরিচয়ের সন্ধান এবং মর্যাদার দাবি তাদের সংগ্রামের প্রধান শক্তি হয়ে উঠেছে। তার উপরেই কিছু কবিতা লিখেছেন দীপন মণ্ডল। আমরা দু একটি কবিতা তার শোনাব। তার মধ্যে একটি কবিতা অন্তজ। যাদের ঘামে সভ্যতার ভিত্তি নির্মিত, যাদের শ্রমে উর্বর হয়েছে পৃথিবীর মাটি, যাদের হাতে জ্বলেছে জীবনের প্রদীপ, ইতিহাস তাদের অনেক সময় নাম দেয়নি, তবু তারা বেঁচে আছে মাটির মতো, নদীর মতো, আকাশের মতো। এই কবিতা সেই সব মানুষের প্রতি শ্রদ্ধার্ঘ যারা অপমানের অন্ধকার ভেদ করে আত্মমর্যাদার সূর্যোদয়ের স্বপ্ন দেখেছে। অন্তজ শব্দটি শুধু একটি পরিচয় নয়, এক দীর্ঘ ইতিহাসের নীরব আর্তনাদ। শতাব্দীর পর শতাব্দী অবহেলার ধুলো জমেছে তাদের নামে, তবু তারা থেমে যায়নি। মাটির গভীরে বীজের মতো অপেক্ষা করেছে নতুন ভোরের। তাদের হাতেই উঠেছে নগর, তাদের ঘামেই সিঞ্চিত হয়েছে ক্ষেত, তাদের শ্রমেই দাঁড়িয়েছে সভ্যতার প্রাসাদ। কিন্তু ইতিহাসের পৃষ্ঠায় অধিকাংশ সময় লেখা হয়েছে অন্যের নাম। অন্তজ মাটির বুকে চিরে যে মানুষ প্রথম বীজ বুনেছিল, নদীর স্রোত বেয়ে যে মানুষ প্রথম নৌকা ভাসিয়েছিল, অরণ্যের অন্ধকার ভেদ করে যে মানুষ আগুন জ্বালিয়েছিল, ইতিহাস তাকে চেনে না। সে ছিল অন্তজ। সভ্যতার প্রতিটি ইটের গায়ে লেগে আছে তার ঘামের গন্ধ, প্রতিটি ফসলের শীষে রয়েছে তার পরিশ্রমের গান, তবু প্রাসাদের দেয়ালে লেখা হয়েছে অন্যের নাম। কারণ সে ছিল অন্তজ। শতাব্দীর পর শতাব্দী অপমানের বিষ পান করেছে, অবহেলার আগুনে পড়েছে, তবু ভেঙে পড়েনি। মাথার উপর ছিল বৈষম্যের কালো আকাশ, পায়ের নিচে ছিল বঞ্চনার কাঁটা ভরা পথ, তবু সে হেঁটেছে অদম্য বিশ্বাসে, অমলিন প্রত্যয়ে। কারণ সে জানত মানুষের মর্যাদা কারো দয়ার দান নয়। তার হাতেই উঠেছে নগর, তার কাঁধেই বহন হয়েছে সভ্যতা, তার শ্রমেই সমৃদ্ধ হয়েছে পৃথিবী। কিন্তু যখন ইতিহাস লেখা হয়েছে, তখন তার নাম মুছে ফেলা হয়েছে ধুলোর মতো। তবু ইতিহাসকে মুছে ফেলা যায় না। মাটির স্মৃতি থাকে, নদীর স্মৃতি থাকে, মানুষের সংগ্রামের স্মৃতি থাকে। আজ সেই স্মৃতির ভেতর থেকে জেগে উঠেছে এক নতুন কণ্ঠস্বর। আমরা অন্তজ নই, আমরা ইতিহাসের সন্তান। আমরা সেই মানুষ যাদের ঘামে জন্ম নিয়েছে সভ্যতা, যাদের শ্রমে উর্বর হয়েছে পৃথিবী, যাদের স্বপ্নে বেঁচে আছে মানবতা। ধন্যবাদ।